কি হচ্ছে? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ আবার? গেস করো তো কি হতে পারে। কি জানি, জানি না তো। যাই হোক, আমি অনেক বেশি খুশি হয়েছে। তো তুমি অনেক হ্যাপি? খুশি, অনেক খুশি হয়েছে। মানে প্রকাশ করা যাবে না এটা। আমি অনেক খুশি আর অনেক দোয়া করি যে অল্প বয়সে যে এরকম একটা গিফট দিতে। আসলে আপনারা আমার ছেলেটার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওরা আরো বড় করে। তো রেডি, 1 2 3 সারপ্রাইজ। What's up guys, it's me Eshan Emon, welcome back to another vlog. And আজকের এই ব্লগটা অনেক স্পেশাল বিকজ আজকের এই ব্লগে আমি আমার ইনকাম দিয়ে আমি আমার মাকে একটা ওয়াশিং মেশিন কিনে দেব। এক্স্যাক্টলি গাইস, আজকে আমি আমার ইনকাম দিয়ে আমার মাকে একটা ওয়াশিং মেশিন কিনে দেব বিকজ আমি মনে করি অল্প বয়সে আমি নিজে কিছু আমার মাকে দিতে পারলে সেটা হবে সবচেয়ে বড় সাকসেস আমার লাইফে। আর একজন সন্তান হয়ে মাকে কিছু দেওয়া, সেটা ছোট জিনিস বা কম দামি হয়েও মা ওরকমই খুশি হয়। আমি আমার ইনকাম থেকে আমার মার জন্য একটা ওয়াশিং মেশিন পছন্দ করছি। তো ওয়াশিং মেশিন হয়তো তেমন দামি জিনিস না, কিন্তু আমার কাছে এটা অনেক দামি বিকজ আমার মাথার ঘাম পায়ে ফেলে আমি ওয়াশিং মেশিনটা কিনছি। তো আমি আমার মাকে গিফট করতে পারতেছি, এটাই অনেক কিছু। আর যারা যারা আমার চ্যানেলে এখনো নতুন, সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন অ্যান্ড শেয়ার করে দেন। অ্যান্ড বাবা মাকে অলওয়েজ ভালোবাসতে হবে, তাদেরকে খুশি রাখতে হবে, এই কথাটা মনে রাখতে হবে। সো চলুন গিয়ে ওয়াশিং মেশিনটা অর্ডার দিয়ে আসি অ্যান্ড আপনারা দেখতে থাকেন সিনেমাটিক ভিউ। সো গাইস, ফাইনালি আমার অর্ডার করা প্রোডাক্টটা চলে আসে। আমি গতকাল রাতে প্রোডাক্টটা অর্ডার দিয়ে আসি অ্যান্ড সকালবেলা তারা পাঠিয়ে দিয়েছে। এখন সকাল 12টা বাজে অ্যান্ড আজকে ফ্রাইডে। তো আমি নিচে গিয়ে প্রোডাক্টটা রিসিভ করবো অ্যান্ড রিসিভ করার আগে আমি আব্বু মুখে পাশের রুমে পাঠিয়ে দিছি। তো তারা হয়তো কিছুটা বুঝতে পারতেছে যে কী হতে যাচ্ছে। যাই হোক, তারা হয়তো বুঝতে পারতেছে তারা একটা সারপ্রাইজ পাবে। তো আমি প্রোডাক্টটা আগে রিসিভ করে উপর থেকে নিয়ে আসি অ্যান্ড তাদেরকে সারপ্রাইজটা দিই। তো যেটা এখন দেখি আমার রিয়াকশনটা কীরকম হবে অ্যান্ড দেখতে থাকো আপনারা। কি হচ্ছে? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ আবার? গেস করো তো কি হতে পারে। কি জানি, জানি না তো। গেস করো, একটু সামনে যাও। একটু সামনে যাও। কি জানি, আমি কাম করতে তো। তোমার এই যে সামনে একটু ধরো প্রোডাক্টটা, কি হতে পারে, কি মনে হয়? তোমার অনেক দরকার জিনিসটা, যাও তো কি হইতে পারে। অনেকদিন ধরে বলতেছিলা যে তোমার পুরোটা লাগবে। কি জানি, আমার তো একটা অর্ডারের দরকার, কিন্তু এটা কি? একটু এক্সপেন্সিভ জিনিসটা তোমার একটু দরকার। আর তো দেখো তো কি জানি, Guess করো। আপনি তো মনে করতে পারতেছি না। সারপ্রাইজটা দেখো। আচ্ছা তাহলে তোমাকে আমি সারপ্রাইজটা দিই। তো তুমি রেডি? রেডি? রেডি, কি দেখি তো তাহলে- সারপ্রাইজ পাওয়ার জন্য। হ্যাঁ তুমি অনেক এক্সাইটেড? হ্যাঁ। তাহলে সারপ্রাইজটা আমি চুপটা খুলছি তোমার, ঠিক আছে? হ্যাঁ দেখাও। এটা কি? গেস করো তো কি, এখন কি মনে হইতেছে? কি জানি। গেস করো, কি এটা? দেখে তোমার কাছে কি মনে হইতেছে? এটা তোমার অনেক দরকার। ওয়াশিং মেশিন। তো গাইস, ফাইনালি গেস করে ফেলছে, এটা ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিন, আমি তো ভাবতেই পারি না ওয়াশিং মেশিন আমার ঘরে আসবে। কেমন লাগতেছে তোমার? অনেক ভালো। কেমন আনছে এটা? এটা গতকাল রাতে আমি অর্ডার দিয়েছি, তো এখন সকালবেলায় যখন চলে আসছে। তো তুমি অনেক খুশি? খুশি তো। এত টাকার একটা জিনিস আমি তো ভাবতেই পারি নাই। যাই হোক গাইস, সত্যি আমার অনেক নাকি? পছন্দ হয়েছে। নাকি এটা শুধু খাও? তুমি খুললেই বুঝতে পারবা। তো গাইস, আমি মনে করতেছে প্র্যাঙ্ক করতেছি তার সাথে, তো কোনো প্র্যাঙ্ক না, কারণ অনেক প্র্যাঙ্ক করছি আমার সাথে। যাই হোক, তো এখন আম্মু এটা আনবক্সিং করবে। আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন দেখার জন্য, তারপরে দেখেন পুরোটা কি হতে পারে। তো ক্যামেরার পিছনে আব্বু আছে। আব্বু, কেমন লাগছে তোমার কাছে? হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগছে। তুমি অনেক খুশি? হ্যাঁ খুশি, খুব ভালো।
তোমার কাছে কি মনে হয়, এটা কি প্র্যাঙ্ক চলতেছে নাকি অরিজিনালি ওয়াশিং মেশিন হবে? ঠিক আছে, বাড়ি আছে, ঠিক আছে, আমার বাড়ি বিশ্বাস আছে। হইতেছে না। এটা বিশ্বাস হইছে, এটা মনে করো মানে সো গাইস, আম্মুর বিশ্বাস হইতেছে না যে এটা আসলে সে ওয়াশিং মেশিন পাইছে। আচ্ছা, অ্যাকচুয়ালি আমি এই অল্প বয়সে একটা এত এক্সপেন্সিভ জিনিস দিতে পারতেছি, হয়তো কম দামি, কিন্তু আমার কাছে এটা অনেক দামি। নিজের কষ্টের ইনকামের টাকা দিয়ে আজকে আমি এই ওয়াশিং মেশিনটা কিনছি। এটা হয়তো আজকে তোমাকে একটু কম দামি পড়ে গেছি, আসলে কম দামি বলতে আমার কাছে এটা অনেক এক্সপেন্সিভ। তুমি এটা হয়তো এটা বুঝতেই পারতেছো। কত টাকা ইনকাম করো, এত বড় একটা গিফট তো অনেক আমাদের কাছে। সো গাইস, আমার যদি ওরকম সামর্থ্য থাকতো ইনশাল্লাহ আমি গাড়ি বাড়ি এগুলো দিতে পারতাম, কিন্তু আমার যখন ইয়া হবে, মানে যখন আমি সফলতা হব, তখন আমি ইনশাল্লাহ একদিন আমাকে গাড়ি গিফট করবো এইভাবেই। তারা কিন্তু কেউ জানতো না যে আমি কিন্তু নিজেকে এটা বুক করছি কালকে রাতে, এন্ড আজকে সকাল হয়ে গেছে, এখন আমি রিসিভ করছি, তারা কেউ জানে না কোনো কিছু। তো ইনশাল্লাহ একদিন এরকম ভাবে একটা সারপ্রাইজ দিব, হয় গাড়ি হোক বাড়ি হোক, যদি আল্লাহ চায় তাহলে আমি ইনশাল্লাহ একদিন দিব। এন্ড যাই হোক, আপনাদের কাছে কিরকম লাগতেছে প্রোডাক্টটা, আপনাদের কাছে দেখাবো আমি প্রোডাক্টটা। এন্ড আপনারা ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে বলবেন, এন্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো তুমি কিছু বলে দাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। কি আর বলবো, আপনারা আমার ছেলের জন্য দোয়া করেন, আর ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। অ্যাকচুয়ালি আমি অনেক বেশি খুশি হয়ে গেছে, অ্যাকচুয়ালি আমি একটু বরকে যেতেছি, আম্মু বরকে যেতেছি অ্যাকচুয়ালি। অ্যান্ড যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম আরো আগে যেতে পারি, অ্যান্ড আমাদের জন্য একটু সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলটা অনেক, মানে আমরা নতুন নতুন শুরু করছি ভিডিও, অ্যান্ড আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব এখন মনে হয় 489 সাবস্ক্রাইবার, হয়তো এরকম 86 এরকম হবে। যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের একটু বেশি করে সাপোর্ট করবেন। তুমি একটু কিছু বলো। আমার কি, এটা আমার কিছু করার নাই, এটা খুশি হয়েছে খুব, তুমি অনেক বেশি খুশি? অনেক খুশি হয়েছে। তো নন, তোমার কাছে কেমন লাগছে? সো গাইস, এটা আমার ছোট ভাই, তোমার ভালো লাগছে? সো গাইস, কিছুদিন আগে তাকে একটা সাইকেল গিফট করেছিলাম, অ্যাকচুয়ালি এটা কোনো ভিডিও বানানো হয়, কিন্তু এটা শর্ট ভিডিও ছাড়ছিলাম, এন্ড সে ওটাই অনেক খুশি হয়েছিল, সে এখনো চালায়। তো ওয়াশিং মেশিন আমাকে গিফট করলাম, তোমার কাছে কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে। অনেক বেশি খুশি তুমিও? তো তুমি আমার মতো বড় হয়ে একদিন দিবা এরকম আমাকে সারপ্রাইজ, ইনশাআল্লাহ। তো গাইস, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দুইবার জন্য দোয়া করবেন, যাতে এরকম আমরা ফ্যামিলি একসাথে থাকতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা 4 জনের ফ্যামিলি, একটা ছোট ভাই ছিল, সে এখন নাই, বর্তমানে মারা গেছে। তো তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি সব সময়। আমাদের জন্য এই দোয়া করবেন। অ্যান্ড এই আর কি। তো চলুন এটা প্রোডাক্টটা আনবক্সিং করি, আম্মু নিজের হাত দিয়ে আনবক্সিং করুক। অ্যান্ড প্রোডাক্টটা কি আছে ভিতরে আপনারা নিজেরাও জানেন না, আম্মু নিজেও জানে না। তো আম্মু এটা দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড। তো আমি আনবক্সিং করি এটা। তো বেশ, দেখতে পাচ্ছেন যে এটা আমাদের ওয়াশিং মেশিন, এটা 8.5 কেজি শার্পের ওয়াশিং মেশিন। অ্যান্ড এটা আমি প্রাইসটা এখন ভিডিওতে বলতেছি না, আমি ভিডিওতে বলতে চাই না। তো আপনারা এটা অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারবেন এটা প্রাইসটা কীরকম। অ্যান্ড এটা নিয়ে বাকি যত ভিডিও হবে, মানে এটা কিভাবে কাজ করে, সবগুলো আমাদের আম্মুর চ্যানেলে পেয়ে যাবেন। আম্মু ওটার পরবর্তীতে ভিডিও বানাবে। আমার আম্মুর চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সবাইকে সাবস্ক্রাইব করে ফেলবেন। অ্যান্ড ওটাতে আপনারা পেয়ে যাবেন যেটা কীভাবে কাজ করে, কীভাবে কি এটা ফ্যাসিলিটি, ফিউচারগুলো সব কিছু আম্মু ভিডিওতে আপনাদেরকে জানাবে। সো গাইস, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। অ্যান্ড ব্লগটা আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আমার বয়সী যারা আছে বা আমার থেকে ছোট যারা আছে তারা ভিডিওটা দেখে ইন্সপায়ার হয়। অ্যান্ড আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।